কাস্টমারে কইছিলাম সিপিইউ রিভোল্টটা 2000 টাকায় কইরা দেই। কাস্টমার না মাইনা চলে গেল আরেক দোকানে। ওই দোকানে 1000 টাকা বিল করছে, কইরা গিয়া এই কাজ কইরা নিয়ে আইছে। এখন কোন কেমনটা লাগে? এখন উনি আমারে 2000 টাকা দিতে রাজি, কিন্তু আগে দিতে রাজি হয় নাই। এখন আকাম কইরা নিয়ে আইছে 3000 টাকা বিল হইলে আমারে কাজ করাইবো, আর নাইলে নাই। তো এখন উনি 3000 টাকা দিতেও রাজি হয়েছে। তো দেখতে থাকেন কি অবস্থা, কি আসে, বিষয় কি হয়। এটা কি লাগানো হয়েছে? এই তো মাত্র লাগাইলাম, দেখি কি অবস্থা। স্যার চালু কি হইব? জানি না, দোয়া করো একটু ঠান্ডা করি, ঠান্ডা করে তারপর লাগাই নাকি। এই তো না পিছলে না, পিছলে না, পিছলে না, থাক থাক থাক। আপনি কি মনে হয় গো আছেন? এত কষ্ট করছেন, হওয়ার কথা তো স্যার। আর আপনি দেখছেন না কতগুলা লাইন? 12-14টা লাইন তো ছিঁড়ে ফেলছে। ওই পাশেও আছিল আবার কয়টা, 2-3টা। কি ভাই, এটার উপরে যে কত কষ্ট গেছে আমার, এটা করো না। কটার থেকে? ওই 6টার থেকে বসছিলাম, এখন বাজে কয়টা? 9:30। স্যার ঘন্টা হিসেবে 1000 করে নেবেন। ঘন্টা হিসেবে 1000 টাকা করে বিল করুন। আসল বিসমিল্লাহ কইতে হবে। হ্যাঁ স্যার। বিসমিল্লাহ। যদি না হয় স্যার, না হইলে কষ্টটা বৃথা। আমার মনে দুঃখ রাম না। যাও হইব হইব। আসল তুমি যা করবা তাই। দিলাম, বহুত কষ্ট করলাম, দিলাম কিন্তু। দিয়ে ও ভাই, ভাইব্রেটটা ভিতরে কেমন লাগতেছে এখন ভাই। ভাই সিরিয়াসলি কইতাছি ভাই, ভাইব্রেটটা সেই লাগতেছে।
কেমনে রানলি ভাই রাসেল 20 সেকেন্ড লোক আয় কিনা ও ভাই এই তো চালু হয়ে গেছে ও ভাই ক্যামেরাটা লাগে চেক করতে হবে হ্যাঁ স্কিপ করে দেবো স্যার না পুরোটা দিই ধরেন লক আসুক চার ঘন্টার কষ্ট হ্যাঁ আমি যদি পরে যদি দিই যে ক্যামেরা আইলো না আছে না স্যার সিপিইউ কাজ করলে তো আসবো আইবো কি কয় 100% আসবো হ্যাঁ স্যার খুলছে এই রে নাই নাই এই এই কাস্টমারের ফোন দিতে হইব ফোন দিয়া জিগাইতে হইব ভাই কি অবস্থা অফ করো